আপনাদের সবার প্রিয় এই ঐশী অটোমোবাইল। এই ঐশী অটোমোবাইলের ইমার্জেন্সি পরিষেবায় আবার নিয়ে এলো একটি ইমার্জেন্সি নতুন ভিডিও। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই ইমার্জেন্সি পরিষেবাটি দিতে চলেছি। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই ফেসিনো গাড়ি না স্টার্ট হয়, আমাকে ফোন করায়, আমরা পৌঁছালাম। আমরা এখন দেখতে শুরু করছি যে গাড়িটা কিসের জন্য স্টার্ট হচ্ছে না। আপনারা এবার দেখতে থাকুন কিভাবে এই গাড়িটিকে স্টার্ট করে দেওয়া হয়। ভালো গাড়ি সারিয়ে দিয়েছে আর খুব ভালো। আপনাদের যদি কোনো মানে গাড়ি টাড়ি ভালো সারায় আর খুব ভালো সারিয়ে দিয়েছে।